আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে। আলোর রহস্যময়ী সহদরার মতো এই অন্ধকার, যে আমাকে চিরদিন ভালোবেসেছে, অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি, সেই নারীর মতো হালগুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে। মনে হয় কোন বিলুপ্ত নগরীর কথা, সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগে হৃদয়ে। ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে, আজ নেই, কোনো এক নগরী ছিল একদিন, কোন এক প্রাসাদ ছিল, মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ, পারস্য গালিচা, কাশ্মীরি শাল, বীরিন তরঙ্গের নিঠোল মুক্তা প্রবাল, আমার বিলুপ্ত হৃদয়, আমার মৃত চোখ, আমার বীরিন স্বপ্ন আকাঙ্ক্ষা, আর তুমি নারী, এই সব ছিল সেই জগতে একদিন। অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কাকাতুয়া পায়রা ছিল, মেহগনির ছায়া ঘন পল্লব ছিল, অনেক অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কমলা রঙের রোদ, আর তুমি ছিলে, তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না, খুঁজি না, হালগুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী, অপরূপ খিলান গম্বুজের বেদনাময় রেখা, লুপ্ত নাশপাতির গন্ধ, অজস্র হরিণ সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি, রামধনু রঙের কাঁচের জানালা, ময়ূরের বেখবের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ কক্ষান্তরের ক্ষণিকাভাস, আয়ুহীন স্তব্ধতা ও বিস্ময়, পর্দায় গালিচায় রক্তাভ রৌদ্রের বিচ্ছুরিত সে রক্তিম গিলাসে তোর মঞ্চ, তোমার নগ্নের জন হাত, তোমার নগ্নের জন হাত।